শোনো জীবন, তোমায় আজ মহাজীবনের গল্প শোনাবো। জীবনটা গল্পের মতো, তাই বুঝি জীবনের চেয়ে বড় গল্প আর কিছু হয়? হয় নাকি? বড় বড় লেখকরা গল্প লেখেন, ওটাই বুঝি গল্প? আর তোমার আমার জীবন বুঝি গল্প নয়? ছোট্ট জোনাকি কখনো আকাশের নক্ষত্র হতে চায়নি, তবু কখনো হয়তো দূর আকাশে জল জল করা তারা জোনাকি হতে চায়, নিজের ছন্দে নিজের জীবনে ভাসতে চায়। রাত ভোরে ঘুম থেকে উঠে পেটের জ্বালায় সংসারের তাগিদে যারা ছুটে যায়, সারাদিন হাড় ভাঙা খাটনির পর হাড্ডিসার ক্লান্ত চেহারা নিয়ে বাড়ি ফেরে, তারপর হয়তো মাতাল স্বামীর কাছে মার খেয়ে রাতটুকু কোনো মতে পার করে ভোর হওয়ার অপেক্ষায়। তাদের জীবন আখ্যান, মহাজীবন নয়। যে বাবা হাসি মুখে সংসারটা কাঁধে তুলে নেয়, ছেঁড়া জামা আর ছেঁড়া চটি পরে বছরটা পার করে দেয়, নিজের টিফিন খরচটা বাঁচিয়ে ছেলে মেয়েদের হাসি মুখটা দেখার জন্য একটু খাবার নিয়ে আসে, নিজের জীবনের কথা ভুলে যেতে যেতে একদিন বুড়ো হয়ে যায়। সেও কি অ্যাটলাস নয়? চায়ের দোকানে কাজ করা ছোট ছেলেটি টাকা রোজগারের আশায় পড়াশোনা ছেড়ে দেয়। তারই বয়সী ছেলেগুলো যখন স্কুলে যায়, ক্রিকেট খেলে, সে তখন চায়ের দোকানে বাসন মাজে, চেয়ে চেয়ে দেখে আর হু হু করে তার বুকের ভেতরটা। ছুটে চলে যেতে ইচ্ছে করে তার ক্রিকেট মাঠে, কিন্তু তার হাত পায়ে অদৃশ্য শেকল, সে ছুটতে পারে না। ছুটতে গিয়ে মুখ থুবড়ে পড়ে, পা দুটো যেন অথর্ব হয়ে যায়, সরে যায় স্বপ্নের পৃথিবীটা চোখের সামনে থেকে। চোখের জলে আগুন ধরে যায়, আস্তে আস্তে বিকৃত হতে থাকে মহাকাশ, বিকৃত হয়ে যায় জীবন। এ জীবনের দায় সে শুধুই বয়ে বেড়ায় জীবন ভর, যে জীবনের দায় তার ছিল না একার। এভাবেই বয়ে যায় যার যার জীবন বেলা। কুরুক্ষেত্র আজও থামেনি, তাই যুদ্ধ চলছে। যে যুদ্ধ চায়নি জীবন, গেয়েছে শান্তির গান, তবু এ যুদ্ধের হাত থেকে পায়নি তারা পরিত্রাণ।